পাহাড়ি ঢলে সৃষ্ট স্মরণকালে ভয়াবহ বন্যার জন্য চট্টগ্রাম কক্সবাজার নতুন রেলপথকে দুষছে সাতকানিয়া চন্দ্রনাইশ এবং লোহাগড়ার মানুষ। তাদের দাবি, ফসলি নিচু জমির ওপর দিয়ে রেলপথ তৈরি করা হলেও রাখা হয়নি পর্যাপ্ত ব্রিজ এবং কালভার্ট, ফলে অনেক এলাকা থেকে এখনও নামেনি পানি। তবে অভিযোগ অস্বীকার করে রেলওয়ে বলছে ১০০ বছরে বন্যা জলোচ্ছ্বাসের তথ্য পর্যালোচনা করেই রেলপথের ডিজাইন বাস্তবায়ন করা হয়েছে। আরও জানাচ্ছেন সোহাগ কুমার বিশ্বাস। কয়েকদিনের টানা বৃষ্টির সঙ্গে বান্দরবানের পাহাড় থেকে নেমে আসা ঢলের পানি যুক্ত হয়ে ভয়াবহ বন্যায় প্লাবিত হয় চট্টগ্রামের সাতকানিয়া, লোহাগাড়া ও চন্দনাইশের বিস্তীর্ণ এলাকা। ১০ থেকে ১৫ ফুট উঁচু পানিতে প্লাবিত হয় পুরো এলাকা। এমনকি চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবান রুটে যান চলাচলও বন্ধ থাকে টানা ৩ দিন। জলমগ্ন অনেক এলাকা থেকে এখনও নামেনি বন্যার পানি। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলের মাঠ। হঠাৎ তৈরি হওয়া এই বন্যার জন্য এই ৩ উপজেলার উপর দিয়ে আড়াআড়িভাবে বয়ে যাওয়া দোহাজারী কক্সবাজারের নতুন রেল লাইনকে দুষছেন সাধারণ মানুষ। তাদের দাবি, যে পরিমাণ ব্রিজ কালভার্ট দেওয়ার দরকার ছিল তা দেয়া হয়নি। যদি কয়েকটা বেশি ২-৫টা কালভার্ট হলো কিন্তু আমরা বাঁচতে পারতাম। এখন আমাদের ধান দেখেন, গরু দেখেন, গরুর গাছ দেখেন, চাউল দেখেন, গড় দেখেন, পানি কিচ্ছু নাই, বলতে কিছু নেই। এখন এখানে মিনিমাম ৩টা ব্রিজ দিতে হবে, যে মিনিমাম একটা ১০০ ফিট লম্বা করে, কারণ পানিগুলো তো যাইতে হবে। আজকে পানিগুলোর কারণে আমরা সবাই পানিবন্দী হয়ে গেছি এখানে। তবে ক্ষতিগ্রস্তদের এমন অভিযোগ মানতে নারাজ রেলওয়ে পূর্বাঞ্চল। তাদের দাবি, আন্তর্জাতিক প্রতিষ্ঠান দিয়েই নতুন এই মেগা প্রকল্পের সমীক্ষা যাচাই করা হয়েছে। দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত ৩৯টি বড় সেতু ও ১৪৫টি ছোট সেতু ও কালভার্ট বানানো হয়েছে, যা দেশের অন্য যে কোনো রেলপথ থেকে বেশি। হঠাৎ করে যখন ফ্লাড হয়, বান্দরবন থেকে যখন একবারে অনেকগুলো পানি নেমে আসছে, তখন আরও 10টা কালভার্ট দিলে ওই পানি ক্যাটার করা যেত না। সেটা এই জন্য টপকে আসছে। ওটা কিন্তু বেশিক্ষণ ছিল না, একদিন, তারপর তো পানি রেললাইনের নিচে এবং পানি এখন যাচ্ছে। কিন্তু এখন যে জলাবদ্ধতা, এটার জন্য আপনি কাকে দায়ী করবেন? আমি যদি আরও ১০০টা কালভার্টও দিই, এই পানি না নামলে তো এই পানি নামবে না। এখন দেখেন পানি নামতেছে না কেন? আমার রেললাইন তো ভেসে উঠছে। ভয়াবহ এই পাহাড়ি ঢল ও বন্যায় নতুন তৈরি রেলপথের অনেক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে সেপ্টেম্বরে বন্দরনগরী চট্টগ্রামের সঙ্গে পর্যটন নগরী কক্সবাজারকে রেলপথে সংযুক্ত করার যে সম্ভাবনা তৈরি হয়েছিল, তা নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। সোহাগ কুমার বিশ্বাস, SATV, চট্টগ্রাম।